আজকে আপনাদেরকে দেখাবো এক পেয়ার খুবই হাই কোয়ালিটি কার স্পিকার। আর প্রথমেই বলে রাখি, যদি এই ধরনের স্পিকার ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আলাদাভাবে কোনো সাবউফার ইউজ করার দরকার হয় না। তাছাড়া এই স্পিকার সম্পর্কে আরো যা যা জানা দরকার সেই সবকিছু জানবো আজকে আমরা এই ভিডিওতে। সো চলুন ভিডিওটি শুরু করি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ হিট দি সাবস্ক্রাইব বাটন। সো প্রথমে দেখতে পাচ্ছেন বিশাল একটা বক্স আছে, আর এই বক্সটার ভিতরে আছে আমাদের দুইটা স্পিকার। আর এই বক্সটার ওয়েট কিন্তু সত্যি অনেক বেশি। এই স্পিকার আমি কিনেছিলাম আসলে বেশ অনেক দিন আগে, বাট তেমনভাবে আসলে কোনো ভিডিও বা রিভিউ করা হয়নি। সো বক্সের উপর দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের ইনফরমেশন দেওয়া আছে। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন এটির ব্র্যান্ডিং দেওয়া আছে রোডস্টার, তার মানে এই স্পিকারটি রোডস্টার ব্র্যান্ডের। দেন এইদিকে দেখতে পাচ্ছেন এটার মডেল নাম্বার দেওয়া আছে CP6923। দেন নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে 6 ইঞ্চি বাই 9 ইঞ্চি, তার মানে এটা হলো 6-9 স্পিকার, বা অনেকে এটাকে ওভাল টাইপ স্পিকারও বলে থাকে। দেন এখানে দেখতে পাচ্ছেন এটির ম্যাক্সিমাম পাওয়ার লেখা আছে 500 ওয়াট, বাট এটা আসলে রিয়েল 500 ওয়াট না। দেন এদিকে দেখতে পাচ্ছেন আরও কিছু ইনফরমেশন দেওয়া আছে, যেমন এখানে দেওয়া আছে নমিনাল পাওয়ার হলো 60 ওয়াট। তার মানে এই বক্সের ভিতরে যে দুইটি স্পিকার আছে ওই দুইটি স্পিকার ইন টোটাল 120 ওয়াট আরএমএস পাওয়ার দিতে পারবে। আর কার ইউজের ক্ষেত্রে বা হোম ইউজের ক্ষেত্রে কিন্তু 120 ওয়াট যথেষ্ট পরিমাণ পাওয়ার। দেন নিচে দেওয়া আছে এখানে ইম্পিডেন্স 4 ওহম, মানে দুইটা স্পিকারই 4 ওহম করে আছে। অনেক ইনফরমেশন দেখা হলো। সো চলুন এবার স্পিকারটি আমরা প্যাকেট থেকে বের করি। স্পিকারের সাথেই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন গ্রিল দেওয়া আছে এই দুইটি স্পিকারকে প্রোটেক্ট করার জন্য, আর দুইটি স্পিকারের সাথেই কিন্তু দুইটা গ্রিল দেওয়া থাকবে। সো এই হলো আমাদের স্পিকার। পিছনে কিন্তু বেশ কিছু ইনফরমেশন দেওয়া আছে, যেমন 4-ওয়ে সিস্টেম, বাট এটার যে ম্যাগনেট, এই ম্যাগনেটটা কিন্তু বেশ বড় আর অনেকটাই পাওয়ারফুল ম্যাগনেট ইউজ করা হয়েছে। আর যে কথাটা বলতেই হবে সেটা হলো এই স্পিকারের ওয়েট। এই একটা স্পিকার কিন্তু অনেক হেভি। যদি আমি YP8 ইঞ্চি দুইটা স্পিকারের সাথে কম্পেয়ার করি সেক্ষেত্রে এই দুইটা স্পিকারের ওয়েটের থেকেও কিন্তু এটার একটা স্পিকারের ওয়েট অনেক বেশি হবে। দেন স্পিকারের পেপারও কিন্তু বেশ সলিড কোয়ালিটির ব্যবহার করা হয়েছে। এখানে প্লাস্টিকের কোন ব্যবহার করা হয়েছে এবং রাবার সারাউন্ডিং ব্যবহার করা হয়েছে। দেন এদিকে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু আরও ছোট ছোট 3টা টুইটার দেওয়া আছে। সো এই স্পিকারগুলো ব্যবহার করলে কিন্তু আপনাদের আলাদা করে কোনো টুইটার ব্যবহার করতে হবে না, কারণ এই স্পিকারের সাথে অলরেডি খুব ভালো কোয়ালিটির টুইটার দেওয়া আছে। আর এই স্পিকারের সব থেকে ভালো বিষয় হলো এটা 4-ওয়ে কনফিগারেশনে কাজ করে, মানে এই এক সেটআপে আপনি বেস, মিড এবং হাই 3টা ফ্রিকোয়েন্সি খুব ভালো মতো পেয়ে যাবেন, এবং সবগুলো ফ্রিকোয়েন্সির জন্য এখানে আলাদা আলাদা স্পিকার দেওয়া আছে। সো যার কারণে এটার সাউন্ড কিন্তু খুবই ক্লিয়ার এবং একদমই ডিস্টরশন ফিল হয় না, যেটা অবশ্যই আমরা সাউন্ড টেস্ট করার সময় দেখব। দেন এখানে যে রাবার সারাউন্ডিং দেখতে পাচ্ছেন এটি কিন্তু বেশ হার্ড এবং অনেক মোটা, যার কারণে খুব কম ভাইব্রেশনেও কিন্তু অনেক বেশি বেস দিয়ে থাকে এই স্পিকারগুলো। যদি আপনারা এরকম ধরনের স্পিকারের জন্য ক্যাবিনেট তৈরি করতে চান এবং যদি এই স্পিকারের হোল কাটিং করতে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন যে বক্সের উপরে একটা পেপার দেওয়া আছে। এই পেপারটা হলো এই স্পিকারের কাটিং এর মেজারমেন্ট। সো চলুন এবার আমরা স্পিকারের সাথে ওয়্যার সোল্ডারিং করে নেই। স্পিকার দুইটি টেস্ট করার জন্য এখানে আমি TPA3116 স্টেরিও একটি অ্যাম্পলিফায়ার ইউজ করব, এবং পাওয়ার সাপ্লাই হিসেবে এখানে আমি 19 ভোল্ট 5 অ্যাম্পিয়ার ইউজ করব। সো চলুন এবার আমরা সাউন্ড টেস্ট করি।
সো আপনারা দেখতেই পারছেন সাউন্ড কোয়ালিটি কিন্তু এক কথায় অসাধারণ। বেস, মিড, ট্রিবল, হাই সব ফ্রিকোয়েন্সি কিন্তু খুব ভালো মতো প্রেজেন্ট হয় এবং কোনো ধরনের কোনো ডিস্টরশন ফিল হয় না। আর এটা ব্যবহার করলে আসলে সাবেরও দরকার হয় না, কারণ এখানে যে বড় স্পিকারটি আছে এটি আসলে লো ফ্রিকোয়েন্সিতে কাজ করে বা বেসটা আসলে খুব ভালো পরিমাণে দিয়ে থাকে। আর উপরের যে টুইটারগুলো দেখতে পাচ্ছেন এগুলো থেকে আমরা মিড এবং হাই ফ্রিকোয়েন্সি পেয়ে থাকি। সো বুঝতেই পারছেন সাউন্ড কোয়ালিটি খুবই প্রিমিয়াম। আর আপনারা যারা বাসার জন্য 2.1 বা 2.0 সেট আপ তৈরি করতে চান, আপনারা কিন্তু খুব সহজেই এই স্পিকারগুলি ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে খুব ভালো কোয়ালিটির সাউন্ড পাবেন। ইলেকট্রনিক্স মার্কেটে এইগুলো আসলে নর্মালি 1500 টাকা থেকে 2000 টাকার মধ্যেই সেল করে। অন্যদিকে দেখা যায় দারাজেও আসলে এই ধরনের স্পিকারগুলি পাওয়া যায়, বাট ওগুলোর কোয়ালিটি আসলে খুব একটা ভালো হয় না। সো আমি অবশ্যই বলবো আপনারা লোকাল মার্কেট থেকে দেখে তারপরে কিনবেন। বাট যদি আপনার একান্তই দারাজ থেকে কেনার দরকার হয়, সেক্ষেত্রে আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওই লিঙ্ক থেকে কিনতে পারেন। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টিল দেন, টেক কেয়ার।